নরক এমনই একটি জায়গা যেখানে পাপীদের আত্মা শাস্তি পাওয়ার জন্য যায়। তাদের শাস্তির পর কর্ম অনুযায়ী দ্বিতীয় নিয়মকানুন হয়ে থাকে। স্বর্গ মাটির ওপরে তো নরক মাটির নিচে। নরক মাটির নিচে পাতাল ভূমিতে, মানে অন্তলোক। এটা আপনাদের বলে দেই, অন্তলোক বলতে মাটির অনেক গভীরে পাতাল ভূমিকে বোঝায়। ডক্টর আজাকা নামক এক রুশ বিজ্ঞানী পৃথিবীর টেকটনিক্যাল রিসার্চের সময় তিনি মাটি খুঁড়তে খুঁড়তে অনেক গভীরে চলে যান। সেখানে পৌঁছানোর পর তিনি চমকে দেওয়ার মতো এক শব্দ শুনতে পান, যা সাউন্ড অফ হেল নামে পরিচিত, যা আমরা নরকের শব্দ বলে জানি। তিনি ওইখানে শব্দ রেকর্ড করা মেশিন দিয়ে ওই শব্দটিকে রেকর্ড করে নিলেন। ওই রেকর্ডিংয়ের সময় ব্যবহার হওয়া মাইক্রোফোন, যা টেকটনিক্যাল প্লেটকে খোঁজার জন্য ব্যবহার হয়ে থাকে। কিন্তু চমকে দেওয়ার মতো ব্যাপারটি হচ্ছে যে তিনি এটা বলেছেন যে এই শব্দটি পাতালের নিচে নরকের ছিল, যার মধ্যে কিছু রাক্ষস ও অনেক মানুষের ও জানোয়ারের শব্দ মিশেছিল। ওই শব্দটি ছিল পুরোপুরি ডিস্টার্বিং, কিছুটা এই রকম যেন অনেক মানুষের ওপর খুব অত্যাচার করা হচ্ছে। কিন্তু কিছু লোক ও বিজ্ঞানীরা এটা মানে যে মাটির গভীরে অনেক নিচে উত্তপ্ত তরল লাভার ফলে এই শব্দ উৎপন্ন হচ্ছে। কেননা এটা আমরা সবাই জানি যে পৃথিবীর বাইরে থেকে যতটা শান্ত লাগে, আসলে ভিতরে ততটা অশান্ত, যেন ওটা এক জ্বলন্ত লাভার ঝলসানো আগুনের গোলা। অনেক বিজ্ঞানীরা এটাও মানে যে এই শব্দ পৃথিবীর আন্তরিক গতিবিধির কারণে হতে পারে। বাস্তবে স্বর্গ ও নরক কোনো জীবিত মানুষ তো আজও দেখেনি, কিন্তু কিছু এমন তথ্য এটা প্রমাণ করছে যে এটা সত্যিই আছে। আমরা এই জায়গা নিয়ে কোনো প্রশ্ন ওঠাতে পারবো না, কিন্তু যা সত্য তা তো সত্যই থাকবে। এই ভিডিওটি আজ এতটাই। আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন এক ভিডিও, নতুন এক রহস্যের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন। And so I submit now the cleaned, a better copy to you, and I warn you, what you are about to hear is very disturbing indeed.